প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালোই আছেন। আজকে আমরা আপনাদের সামনে হাজির হলাম ৬,০০০ টাকা বাজেটের মধ্যে একটি আইফোন নিয়ে। সিম্ফনি লঞ্চ করে দিয়েছে ২৬শে এপ্রিল আইফোন 11 এর লুক ও ডিজাইন দিয়ে সিম্ফনি G50। আর গ্রামীণ ফোন প্রায় ফোনই মার্কেটে নিয়ে আসে রাফ ইউজ করা যায় এমন ফোন। আর আজকের ভিডিওতে এই ফোনটির ফুল এক্সপেরিমেন্ট নিয়ে আলোচনা করব। তাই আশা করব আপনারা আমাদের সাথে পুরো ভিডিওটির সঙ্গে থাকবেন। যে ফোনটির লুক ও ডিজাইন অনেকটাই আইফোন 11 এর মতো, হঠাৎ করে তাকালে মনে হয় যেন আইফোন 11। তো চলুন তাহলে দেখি আইফোন 11 এর মতো লুক ও ডিজাইন দিয়ে নিয়ে আসা ফোনটির মধ্যে কি কি স্পেসিফিকেশন আছে। বন্ধুরা, শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে যাবেন এবং পরবর্তী আপডেট অতি সহজে আপনার কাছে পৌঁছে যাবে। আইফোন 11 এর মতো লুক ও ডিজাইন দিয়ে নিয়ে আসা সিম্ফনি G50 ফোনটির বডি ফ্রেম হবে প্লাস্টিক বিল্ড অ্যান্ড ব্যাকএন্ডে ব্যবহার করা হয়েছে প্লাস্টিক বিল্ড। যাই হোক, ফোনটি প্লাস্টিকের বিল্ড হলেও এই ফোনটি পাওয়া যাচ্ছে দুর্দান্ত মানের দুইটি কালার ভেরিয়েন্টে, লাইট গ্রিন এবং ডার্ক ব্লু। কালারের দিক থেকে এই ফোনটি একটি চমৎকার মানের ফোন হতে যাচ্ছে, তা আবার ৬,০০০ টাকা বাজেটের মধ্যে। আপনারা যারা সিম্ফনি লাভার আছেন তারা ৬,০০০ টাকা বাজেটের মধ্যে যদি এই ফোনটি নিতে চান তা নিতে পারেন কালার ও ডিজাইনের দিক থেকে। তো নেবার আগে দেখি এই ফোনটির ইনবিল্ট কি কি ফিচার রয়েছে। ফোনটি ডিসপ্লে হবে ফুল ভিউ ডিসপ্লে এবং ব্যাক সাইডে ব্যবহার করা হয়েছে সিঙ্গেল ক্যামেরা সেটআপ, বাট ডুয়েল ক্যামেরা সেটআপের মতো দেখা যায়। এখানে একটি ফলস ক্যামেরা রয়েছে। ফোনটির নিচের দিকে থাকতে যাচ্ছে মাইক্রো ইউএসবি পোর্ট, পাশেই থাকছে সাউন্ড স্পিকার। ফোনটিতে ব্যবহার করা হয়েছে রিমুভেবল ব্যাটারি। তো লুক ও ডিজাইনের দিক থেকে আইফোনের শেপ হিসাবে আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে। এই ফোনটির থিকনেস হবে 9.8 মিলিমিটার, যেটি অনেকটাই পুরু, এবং ওয়েট হবে 89.2 গ্রাম। এছাড়া ফোনটিতে ডিসপ্লে হিসেবে ব্যবহার করা হয়েছে 5.7 ইঞ্চি মাপের TFT ডিসপ্লে। তবে আমার কাছে এটা ভালো লাগেনি। যদি এখানে IPS LCD প্যানেল দিয়ে নিয়ে আসতো তাও এই বাজেট অনুপাতে নিয়ে আসতে পারত। যাই হোক, এখানে রেজুলেশন হিসাবে দেওয়া হয়েছে 480x960 পিক্সেল এবং পিক্সেল ডেনসিটি হবে 188 PPI। রেশিও হবে 19.5:9 রেশিও। থাকছে মাল্টিটাস্ক ফিচার, তবে মাল্টিটাস্ক ফিচার থাকলেও তেমন বেস্ট পারফরমেন্স পাওয়া যাবে না। যেহেতু এখানে TFT ডিসপ্লে ব্যবহার করা হয়েছে তাই এই ফোনটি ইউজ করার সময় অনেকটাই নেগেটিভিটি দেখতে পেয়েছি। ৬,০০০ টাকা বাজেট অনুপাতে IPS LCD প্যানেল দিয়ে নিয়ে আসলে আরও একটু চমৎকারই হতো। তবে বাজেট অনুপাতে ডিসপ্লের নেগেটিভ ইস্যুটা ডিসপ্লের মানটিকে নষ্ট করে দিয়েছে। যেহেতু সিম্ফনি এবং গ্রামীণ ফোনের যৌথ প্রযোজনায় এই ফোনটি লঞ্চ করা হয়েছে, যার কারণে এই ফোনটি ডিসপ্লেটি মোটামুটি ঠিকঠাকই ধরা যায়। ফোনটিতে থাকতে যাচ্ছে ডুয়েল সিম 4G সাপোর্ট এবং থাকছে SD কার্ড ডেডিকেটেড স্লট। এখানে আপনি 64 GB পর্যন্ত স্টোরেজ ইচ্ছে মতো বাড়িয়ে নিতে পারবেন। এবার আসা যাক এই ফোনটির পাওয়ার সেকশনের দিকে। এখানে ব্যবহার করা হয়েছে মোটামুটি একটি নর্মাল মানের চিপসেট, 28 ন্যানোমিটারের ইউনিয়নি চিপসেট, যেটি অক্টাকর 1.4 GHz। যদি এখানে আর গেমিং জিপিইউর কথা বলি, এখানে ব্যবহার করা হয়েছে মালাই P802 MP1, যেটি 64 বিটের। এই ফোনটিতে মূলত আপনি লাইট অ্যাপস এবং সাধারণ মানের গেম অনায়াসে স্মুথলি প্লে করতে পারবেন। বন্ধুরা, এই ফোনটি মূলত যারা নর্মাল ইউজারের জন্য ব্যবহার করবেন তাদের জন্য বেস্ট। মূলত এই ফোনটি একটি গেমিং ফোন নয়, পরে এই ফোনটিতে সাধারণ মানের গেম প্লে করে ল্যাকিং ইস্যু এবং হিটিং ইস্যু দেখা দিয়েছে। ফোনটিতে দেওয়া হয়েছে আউট অফ দ্য বক্স অ্যান্ড্রয়েড 10 গো এডিশন এবং থাকতে যাচ্ছে 32 GB র্যাম রোম ভেরিয়েন্টে। তবে র্যামের দিকটা আমার কাছে মোটেও ভালো লাগেনি। এখানে যদি 2 GB র্যাম দিয়ে নিয়ে আসতো ৬,০০০ টাকা বাজেটে তবে আরো চমৎকারই হতো এবং ফোনটির পারফরমেন্স আরো চমৎকার পাওয়া যেত। যাই হোক, এই ফোনটির পাওয়ার সেকশনের কথা বলতে গেলে এই ফোনটি মূলত একটি সাধারণ ইউজেবল ফোন। এখানে যদি সাধারণ সকল লাইট অ্যাপস ব্যবহার করেন তবে অনায়াসে স্মুথলি প্লে করতে পারবেন। যারা রাব ইউজের জন্য একটি সাধারণ ফোন নিতে চান তারা এই ফোনটি নিতে পারেন। এবার আসা যাক ক্যামেরা সেকশনের দিকে। এই ফোনটিতে ব্যবহার করা হয়েছে ব্যাক সাইডে সিঙ্গেল ক্যামেরা সেটআপ, 5 মেগাপিক্সেলের মেইন প্রাইমারি লেন্স। এই লেন্স থেকে আপনি ফুল HD+ রেজুলেশনের 1080p ভিডিও রেকর্ড করার সাপোর্ট পেয়ে যাবেন। থাকতে যাচ্ছে 2 মেগাপিক্সেল একটি সেলফি ক্যামেরা। এই সেলফি ক্যামেরা থেকেও আপনি 1080p ভিডিও রেকর্ড করার সাপোর্ট পেয়ে যাবেন। ফোনটির ব্যাক সাইডে ক্যামেরা থাকছে 2x জুম করার সুবিধা অ্যান্ড পোর্ট্রেট মোড উইথ নাইট মোড। তবে দেখা গেছে এই ফিচারগুলো তেমন একটা কাজে আসছে না। যদি এই ফোনটিতে ডুয়েল ক্যামেরা সেটআপের ডিজাইন দেওয়া হয়েছে, তাই এই ফোনটিতে যদি একটি 3 মেগাপিক্সেলের প্রাইমারি লেন্স ও 2 মেগাপিক্সেলের লেন্স দিয়ে নিয়ে আসতো তবে আরো চমৎকার হতো বাজেট অনুপাতে। ইউজাররা সেই ম্যাপের একটি এক্সপিরিয়েন্স পেয়ে যেত। এছাড়া ফোনটিতে হাই সিকিউরিটির জন্য ব্যবহার করা হয়েছে ফেস আনলক সুবিধা, তবে থাকছে না কোনো ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। যেহেতু এই ফোনটি একটি 4G ফোন
এবং ৬০০০ টাকা বাজেটের মধ্যে একটি সাধারণ মানের ফিঙ্গারপ্রিন্ট সেন্সর দিয়ে নিয়ে আসতে পারত, তবে আরেকটু ব্যতিক্রমী এবং চমৎকারী হতো। বন্ধুরা, এই ফোনটিতে ব্যবহার করা হয়েছে রিমুভেবল 3000 mAh এর ব্যাটারি এবং ফাস্ট চার্জার হিসেবে দেওয়া হয়েছে 5 ওয়াটের একটি ফাস্ট চার্জার। এই ফোনটি দেখা গেছে এক চার্জ দিতে সময় লাগে 3 ঘন্টার কাছাকাছি। ফোনটি ইউজ করে দেখা গেছে একটানা 4 থেকে 5 ঘন্টা ইউজ করা যায়। তবে সাধারণ ইউজারদের জন্য এই ফোনটি একদিন ইউজ করতে পারবেন, তবে মাঝে বেশি ইউজের জন্য চার্জ দেওয়া লাগতে পারে। বন্ধুরা, এই ছিল আইফোন 11 এর লুক ও ডিজাইনে থাকা সিম্ফনি G50। যেহেতু ফোনটি সিম্ফনি এবং গ্রামীণ ফোনের সৌজন্যে নিয়ে আসতে যাচ্ছে, প্রাইস অনুপাতে স্পেসিফিকেশনের দিক থেকে এই ফোনটি মোটামুটি ঠিকঠাকই ছিল। আপনাদের মতামত কি কমেন্ট বক্সে জানাবেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিন।